হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল আর্লি লার্ন উইথ দিদি। আর আজকে চলে এসেছি তোমাদের ভাওয়েল সাউন্ড ও পড়ানোর জন্য। সো সাউন্ড অফ ও দিয়ে কী কী ওয়ার্ড হয় সেগুলো তোমাদের আজকে আমি পড়াবো। নাও লেটস স্টার্ট। ও এক্স অক্স, এফ ও এক্স ফক্স, বি ও এক্স বক্স, বি ও ওয়াই বয়, T-O-Y toy, J-O-Y joy, M-O-P mop, B-O-W bow, T-O-P top, H-O-R-N horn, F-R-O-G frog, C-O-R-N corn। সেমভাবে আগেও আমি বলেছি ওপরে কিছু ফিল ইন দ্য ব্ল্যাঙ্ক আছে, সেগুলো আগে করব না। আগে আমি নিচের এই ওয়ার্ডগুলো কমপ্লিট করব, দেন আমরা ফিল ইন দ্য ব্ল্যাঙ্কগুলো করব। TO2 DO SO so, NO no, GO go, ON on, OFF off, KNOB knob, NOT not, COW cow, DOT dot, COB cob, JOB job, MOB mob, SOB sob, JOY joy, BOY boy, TOY toy, POT pot, HOT hot, SON son, DOG dog, COP cop, FOG fog, ZOO zoo, TOMB tom, DOLL doll, COAT coat, ROSE rose, ROOM room। তো এবার চলে যাব আমরা ফিল ইন দ্য ব্ল্যাঙ্কগুলো করতে। দেখো বন্ধুরা, ফিল ইন দ্য ব্ল্যাঙ্কগুলো কিন্তু এবার তোমরা নিজেরাই বলতে পারবে যেখানে কি কি হবে, তাই না? তাহলে ফার্স্টে আছে কি T-Y, বলো বন্ধুরা কি হবে? TOY, ভেরি গুড, টয়। তারপরে আছে F-R-T, কি হবে বন্ধুরা? FORT, ফোর্ট। তারপরে আছে H-T, কি হবে বন্ধুরা? HOT হট। এইবার আছে B-K, তাহলে কি হবে বন্ধুরা? BOOK বুক। স্বাভাবিক স্তরে যেহেতু ও সাউন্ড, তাই আমাদের ফিল ইন দ্য ব্ল্যাঙ্কগুলো কিন্তু ওই হবে। কিন্তু কখনও যদি তোমাকে সব মিলিয়ে দেয় তখনও কিন্তু তোমাকে বলতে হবে যে কিভাবে কোন সাউন্ডটা এখানে বসবে। LG, কি হবে বন্ধুরা? সেম, LOG লগ। HRN, কি হবে এখানে? HORN হর্ন। আর এখানে কি আছে বন্ধুরা বলো তো? H-K, কি হবে? HOOK হোক। M-N, কি হবে বন্ধুরা? MOON মুন। তাহলে বন্ধুরা একবার সব কটা তোমরা দেখে নাও।
অক্স ফক্স বক্স বয় টয় জয় মোপ বো টপ হর্ন ফ্রগ কর্ন সবগুলো কিন্তু ও সাউন্ড, সবার মিডলে কিন্তু ও বসেছে। আর এখানেও দেখে নাও সব ওয়ার্ডগুলো কী কী আছে, একবার চোখ বুলিয়ে নাও। আর এখানে আছে কিছু ফিল ইন দ্য ব্ল্যাঙ্ক। তাহলে বন্ধুরা আজকে কিন্তু এতটুকুই থাকলো, আজকে পড়ানো হলো সাউন্ড অফ ভাওয়েল ও। আজকে এতটাই থাকলো, কালকে ঠিক আবার এই সময় আমি চলে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো পড়াশোনা নিয়ে। তাহলে আজকের মতন থাকলো এখানেই, টাটা বাই বাই। ভিডিও ভালো লাগলে কিন্তু লাইক করতে ভুলবে না, আর যারা এখনও সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে দাও। থ্যাংক ইউ ফর ওয়াচিং, বাই বাই, সি ইউ টুমোরো।